এক গ্রামে বাস করত এক বণিক। বণিকের ছিল দুই বউ, কিন্তু হলে কি হবে, বড় বউয়ের মাথায় চুল ছিল না বললেই চলে, আর ছোট বউয়ের মাথায় ছিল কালো কুচকুচে এক রাশ কোকড়ানো চুল। তার জন্য অবশ্য ছোট বউয়ের দেমাকও ছিল তেমনি। বলি, শুনছো ও ছোট বউ? ছোট বউ, আরে একটিবার শুনে যাও না। কি দরকার, আমাকে বলুন না। এ কি তুমি? আমি তো ছোট বউকে ডাকলাম, তোমাকে তো ডাকিনি। আসলে ছোট বউ চুলের পরিচর্যা করতে ব্যস্ত, তো তাই ভাবলাম। হ্যাঁ, আমি তো রাত দিন রূপচর্চা নিয়েই ব্যস্ত। এমন ভাব করো না দিদি, যেন সংসারের যাবতীয় কাজ তুমি একাই করো। ও কথা আমি কখন বললাম রে ছোট? বলতে আর কি বাকি রাখলে দিদি? তোমার কথার মারপ্যাচ কি আমি বুঝি না? যেহেতু স্বামী আমায় বেশি ভালোবাসে, তুমি সব সময় চাও তার কাছে আমায় খারাপ প্রতিপন্ন করতে। কি আজে বাজে কথা বলছিস ছোট? শোনো বড় বউ, এই কোথায় কোথায় আর ঝগড়া করো না তো। ঝগড়া কি আমি করছি? ছোট তো সব সময়। বাজে কথা না বাড়িয়ে কাজের কাজ করো। যাও, আমার জন্য পানটা সেজে আনো। না চাইলে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আরে হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন? যাও না। ছোট বউ, ও ছোট বউ, আরে কাছে এসো না, কথা আছে। এই আপনি কিছু বলেন না বলেই না বড় বউ এত। আহা, বাদ দাও না ওসব কথা, কাজের কথা শোনো। কাল ভোরে উঠে আমি শহরে যাব বাণিজ্য করতে, ফিরবো ওই হপ্তাখানেক পরে। বড় বউকে যেন আগের থেকে কিছু জানিও না। কেন জানাবো না কেন? ওই অপয়া অনামুখ বড় বউয়ের মুখ দেখে বাণিজ্য করতে গেলে নির্ঘাত ভারী লোকসান হবে। তা যা বলেছেন, মুখ দেখলেই অযাত্রা। শোনো, যা বললাম মনে থাকে যেন। বড় বউ পান সেজে এক্ষুনি এসে পড়বে, তুমি এখন চুপ করো তো। ছোট বউ, একটু জল দাও তো। কি হলো, আবার চোখে জল কিসের? ও বড় বউ। ও কিছু না, হঠাৎ চোখে কি যেন পড়লো তাই। ও তাই বলো, তাহলে অন্য কিছু নয়। দুর্গা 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 দুর্গা। ওহ, আমার এই এক ঢাল চুল নিয়ে আমি যেন আর সামলাতেই পারি না। আমি জ্বরটা ছাড়িয়ে দেব ছোট। দাও, তবে দেখো জোট ছাড়াতে গিয়ে আমাকে আবার তোমার মতো টেকবো বানিয়ে দিও না, সাবধান। চুলের জোট ছাড়াতে গেলে তো কিছু চুল ছিঁড়বেই। ইস, বেশ ভালোই জোট পড়েছে দেখছি। শোবার আগে চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিতে পারিস তো ছোট? নাও রাখো তো, যা করছো সেটাই মন দিয়ে করো। আমাকে জ্ঞান দিতে এসো না। চুলের মর্ম তুমি কি বুঝবে? তোমার তো, উফ বাবা গো, মরে গেলাম গো। দেখি দেখি চিরুনিটা দেখি, তোমায় আর চট ছাড়াতে হবে না। আহা, খুব ব্যথা লাগলো বুঝি? ব্যথা লাগবে না? তুমি চুলে জোট ছাড়াচ্ছিলে না মাটি নাঙল টানছিলে? ইস মাগো, আমার কত চুল ছিঁড়ে দিয়েছো। তোমার মতলব আমি বুঝেছি। জট ছাড়ানোর নামে তুমি আমাকেও তোমার মতো টেকবো করতে চাও। দাঁড়াও দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। ছাড় ছোট, আমার ঘাট হয়েছে, আর কোনোদিন তোর চুলের জট ছাড়াবো না। ছেড়ে দে। ছেড়ে দেব এত সহজে? তোমার এই চুল না ছিঁড়ে তোমায় আমি ছাড়বো না। বাহ, কি সুন্দর রূপ
খুলেছে। দেখো দেখো আয়নায়, রূপ দেখো তোমার, ঠিক যেন বাঁদরদের রাজ্যের রাজকন্যা। না, অনেক হয়েছে, আর এখানে থাকা যাবে না। তোর সুখের সংসার তুই কর ছোট, আমি চললাম। কোথায় যাবে শুনি? কোনো চুলোয় তোমার জায়গা হবে না। তাছাড়া তুমি গেলে এই সংসারের কাজ কে সামলাবে? তোর সংসার তুই বোঝ। যেও না বলছি, উনি এখন বাড়ি নেই। সে ফিরলে তোমার যেখানে খুশি যেও। যেও না বলছি, যেও না, যেও না বলছি। না, লোক সমাজে আর থাকবো না, যেখানে শুধু রূপ নিয়ে মানুষকে বিচার করা হয়, মনের খবর কেউ রাখে না। তার থেকে বনে জঙ্গলে থাকাই ভালো। ইস, এই তুলো গাছটার নিচটা কিরকম অপরিষ্কার হয়ে আছে। আহারে বেচারা, একটু পরিষ্কার করে দিই। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখী হইও তুমি। আহারে বেচারি কলাবো কেমন হেলে রয়েছে। একটা কাজ করি, একটা ভাঙা ডাল জোগাড় করে একটু ঠেক দিয়ে দিই, তাহলে আর হেলে পড়ার ভয় থাকবে না। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখী থেকো তুমি। তুমি কে মা? এই গভীর জঙ্গলে কি করছো? আপনি তো অন্তর্যামী প্রভু, আপনার দিব্য দৃষ্টির অগোচরে তো কিছুই নেই। আমি বড়ই দুঃখিনী বাবা ঠাকুর, আমাকে দয়া করুন বাবা ঠাকুর। ওই যে পুকুর দেখছো, ওখানে একটি মাত্র ডুব দিয়ে আমার কাছে এসো মা। যেমন আজ্ঞা করেন বাবা ঠাকুর। আরে কি আশ্চর্য! এ কি, আমার মাথা ভরা চুল, দুধে আলতা গায়ের রং, এ সবই বাবা ঠাকুরের দয়া। যাই, তার কথা মতো তারই কাছে যাই। প্রভু, আপনি মহান। আরে আরে করো কি করো কি, ওঠো ওঠো। এই নাও মা, এই ঝুড়িটা তোমার। এ কি, এই অলংকার ভর্তি ঝুড়ি, এসব আমার? হ্যাঁ মা, সব তোমার। শুধু তাই নয়, এই ঝুড়ি কখনো খালি হবে না। ওতে যা ধনরত্ন আছে সব বের করে নিলেও আবার ঝুড়ি ভর্তি হয়ে যাবে। কিন্তু এসব কেন আমায় দিলেন? আমি তো এসব চাই না। তোমার সরলতায় আর শুদ্ধতায় মুগ্ধ হয়ে আমি তোমায় এই উপহার দিলাম। যাও যাও মা, সুখে শান্তিতে সংসার করো। কোথায় যাচ্ছ মা? যাবার পথে
আমার এই হলুদ পাতাখানা ছিঁড়ে নিয়ে যাও। এটা ঘোরালেই সব রকম উপাদেয় খাবার পাবে তুমি। ধন্যবাদ কলা বউ। যাও মা, সুখে শান্তিতে ঘর করো। যাবার বেলায় আমার কাছে একটিবার এসো না মা। কেন গো শিমুল গাছ? এই নিচের শুকনো ডালটা ভেঙে নাও মা। এটাকে ঝাঁকালে শুধু সুতির কাপড় নয়, রেশমি মখমল যা চাইবে তাই পাবে। ধন্যবাদ, তোমার উপকার আমি কোনো দিনও ভুলবো না। যাও, সুখে শান্তিতে জীবন কাটাও। কি ছোট, চিনতে পারছিস না তো? আমি বড় বউ রে। দেখ তোর জন্য কি এনেছি। চল ঘরে চল। এ কি কাণ্ড! তুমি এত সুন্দরী হলে কি করে? এত সুন্দর চুল, কি ফটফটে রং হয়েছে গো তোমার। বলো না দিদি, বলো না। সব বলছি রে, সব বলছি। আগে ঘরে তো চল, একটু জিরোতে তো দে। তাই চলো, তাড়াতাড়ি চলো। শুনবো বলে আমার আর তর সইছে না। চলো। তাহলে এই ঘটনা। তা তোমার উপর যখন এত দয়া হলো, আমাকে নিশ্চয়ই আরো অনেক কিছু দেবে। তোর আর কিসের দরকার রে ছোট? এসব তো আমার একার নয়, আমাদের দুজনেরই। আর রূপের কথা যদি বলিস, তুই তো এমনিতেই সুন্দরী ছোট। না বাবা, তোমার জিনিস তোমারই থাক। আজ দিয়ে কাল আবার খোঁটা দেবে, সে কি আমি জানি না? তাছাড়া তোমার দয়ার দান আমার চাই না। আমি কালই ওই মুনি ঋষির কাছে যাব। ওই পুকুরে ডুব দিলে আমি নিশ্চয়ই আরো সুন্দরী হব। তারপর সেই রূপ নিয়ে বাবা ঠাকুরের সামনে দাঁড়ালে আমি আরো অনেক বেশি উপহার পাবো। বেশি লোভ করিস না ছোট, হিতে বিপরীত হতে পারে। তুমি থামো তো, এতে লোভের কি দেখলে? তুমি পেতে পারো আর আমি পারি না, আমি কিসে কম শুনি? সত্যি তোকে বোঝাবার কার সাধ্যি? যা ভালো বুঝিস কর, আমি আর বাধা দেব না। তুমি বাধা দিলেই বাকে শুনছি, আমি অত কারোর বাধ্য নই। হ্যাঁ, ও সুন্দরী বউ, ও কেশবতী বউ, শুনছো? এই আমার পায়ের কাছের আবর্জনা একটু পরিষ্কার করে দাও না। আহা, কে এলেন রে? আবদার শোনো। আমি কোন দুঃখে ওসব করতে যাব শুনি? আমায় কি বড় বউয়ের মতো বোকা পেয়েছো? উপকার করলে আমি তোমায় উপহার দেব। উপকার করলে আমি তোমায় উপহার দেব? তোমার উপহারের প্রয়োজন নেই আমার। মুনি ঋষির থেকে আমি একটা নয়, 1 ডজন চুড়ি হাতাবো। যার কাছে ধনরত্ন আছে, তার কি আর শাড়ি গয়না খাবার দাবারের অভাব হবে? এই, সাবধান করে দিচ্ছি বুড়ো গাছ, শুভ কাজে যাবার সময় আর পিছু ডেকো না। যার মনে নেই দয়া মায়া, তার পিছু নেয় দুষ্ট ছায়া। আমার ঠিকাটা পড়ে গেছে,
গত রাতে ঝড়ে আমিও হেলে পড়েছি, আমায় একটু সোজা করে ঠেকাটা ঠিকঠাক করে দিয়ে দাও গো। ও সুন্দরী বউ, ও গো, শুনছো? শুভ কাজে যাবার সময় আবার যদি পিছু ডাকো, সোজা করে দেবার কথা তো দূরে থাক, ঠেলা মেরে পুরো মাটিতে শুইয়ে দেব, এই বলে দিলাম। খবরদার, আর যদি পিছু ডেকেছো তো তোমার একদিন কি আমার একদিন। দয়া মায়া নাম নেই, হিংসে ভরা মনে, অতি লোভে সব হারাবে, জানি সে জীবনে। ওহ বাবা, এত দূরের পথ পেরিয়ে শেষে তোমার দেখা পেলাম তাহলে বাবা ঠাকুর। তুই কে মা? কি চাস তুই? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আমায় ওই রূপের জাদু পুকুরটা কোথায় দেখান তো, যাই আমিও পরমা সুন্দরী হয়ে ফিরে আসি। তবে সাবধান, একটি মাত্র ডুব দিয়েই চলে আসবি কিন্তু। আরে আরে আরে, এই তো গায়ের রং যেন আর বাদ মানছে না। না না না, এক ডুবে যদি এমন হয় তাহলে আর এক ডুব দিলে না জানি কি হবে। ওমা, এ কি সর্বনাশী কাণ্ড গো! এ আমার কি হলো? আমার এমন সুন্দর চুল, এমন ফর্সা রং সব জলে ডুবে গেল। না, আর একবার ডুব দিয়ে দেখি। এ কি, কিছুই তো হচ্ছে না। এ আমার কি হলো গো? বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমায় ক্ষমা করুন বাবা ঠাকুর, আমায় ক্ষমা করুন, আমার রূপ যৌবন সব ফিরিয়ে দিন। এ সাজা তোমার পাওনা ছিল। তুমি অতি লোভী, হিংসুটে ও অবাধ্য। রূপ বলো, রত্ন বলো, এসব তুমি কিছুই পাবে না। রূপের দেমাগে তুমি অন্যকে হেয় করতে। এখন এই কদাকার রূপ নিয়েই তোমাকে বেঁচে থাকতে হবে। দয়া করুন বাবা ঠাকুর, দয়া করুন। আমি এখন কোন মুখে ঘরে ফিরবো? স্বামী আমায় ক্ষমা করবে না। এ আমি কি করলাম? বড় বউয়ের দাসী হয়ে আমি বেঁচে থাকতে চাই না। ছোট বউ জঙ্গলে থেকেই বাকি জীবনটা কাটিয়ে দিল, আর বড় বউ সুখে শান্তিতে বণিকের সাথে ঘর করতে লাগলো।